হ্যালো ডিয়ার ফুটবল অ্যানালিস্ট চ্যানেলে আরও একবার সকলকে স্বাগত। আমি সায়ন্তন। একটি নতুন ভিডিও, এবং সেটা হচ্ছে আমি কথা দিয়েছিলাম আপনাদের যে 3-5-2 সিস্টেমটা নিয়ে আলোচনা করব। তার কারণ এবারে মোহনবাগান এই সিস্টেমটায় খেলছে এবং বেশ কিছু জায়গায় অনেকের হয়তো বুঝতে অসুবিধা হয়েছে যে আসলে 3-5-2 সিস্টেমটা কেমন, সেখানে প্লেয়ারদের পজিশন ওয়াইজ প্লেয়ারদের কি করণীয় এবং কি ডিউটি থাকে এক একটা প্লেয়ারের, এবং অ্যাডভান্টেজ এই ফরমেশনের বা সিস্টেমের ডিসঅ্যাডভান্টেজ, সেইগুলো নিয়েই মূলত আলোচনা করব। তবে আলোচনা আমি বেসিক্যালি করে থাকি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় হোয়াইট বোর্ডে, এবং সেইভাবেই আমি বোঝানোর চেষ্টা করব, আপনাদের সঙ্গে শেয়ার করব যে আসলে 3-5-2 সিস্টেমটা কি। তার কারণ দু প্রধানেরই এবছর কিন্তু 3-5-2 সিস্টেম খেলতে পারে। কেন বলছি, ইস্টবেঙ্গলের স্টিফেন কনস্টান্টাইনও কিন্তু 3-5-2 এই ফরমেশনটা অনেক প্রেফার করে থাকেন। সেই সঙ্গে জোয়ান ফেরান্দো অলরেডি 3-5-2 সিস্টেম ইমপ্লিমেন্ট করেছে টিমের মধ্যে, আপনারা দেখেওছেন রাজস্থান ম্যাচে। তো সেই নিয়েই মূলত আলোচনা থাকবে, কারণ ইস্টবেঙ্গল যদিও 3-5-2 সিস্টেম প্রথম ম্যাচে খেলেনি, যেহেতু পুরো টিম বা স্কোয়াড এখনও হাতে পায়নি, রেডি নয়, তো সেক্ষেত্রে কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না যে ইস্টবেঙ্গলও যদি আগামী দিনে 3-5-2 সিস্টেমে খেলে, কারণ স্টিফেন কনস্টান্টাইনের যেহেতু প্রেফারেবল ফরমেশন সেই কারণে খেলতেও পারে। তাই আপনাদের জন্য এই ভিডিওটা আজকে আমি তুলে ধরছি যে 3-5-2 সিস্টেমটা আসলে কি, তার অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ। চলুন দেখে নেওয়া যাক। তাহলে দেখুন 3-5-2 ফরমেশন। 3-5-2 ফরমেশনে কি, গোলকিপার থেকে আরম্ভ করে তিনটে সেন্টার ব্যাক, সিবি, রাইট সিবি, লেফট সিবি আর সেন্টার ব্যাক যে মিডিলে দাঁড়ায়, তার সঙ্গে একদম ইম্পর্টেন্ট একটা পজিশন রয়েছে যে এই পজিশনটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট এই সিস্টেমের বা ফরমেশনের। সেটা হচ্ছে একজন ডিফেন্সিভ মিডফিল্ডার, অর্থাৎ হোল্ডিং মিডফিল্ডার, যাকে অ্যাটাকে সাপোর্ট করতে হবে। যখন নিজের টিমের অ্যাটাক, তখন এই প্লেয়ারটাকে সাপোর্ট করতে হবে অ্যাটাকের সঙ্গে। আবার যখন ডিফেন্স করবে, সেই ডিফেন্সের সময় তাকে ডিফেন্সকেও সাপোর্ট দিতে হবে ডিফেন্ডারদের। তার সঙ্গে দুটো উইং ব্যাক রাইট এবং লেফট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই ফরমেশনের সব থেকে ইম্পর্টেন্ট রোল যে দুটো প্লেয়ার রোল প্লে করে, রাইট উইং ব্যাক, লেফট উইং ব্যাক, দুজন মিডফিল্ডার সিএম, অর্থাৎ দুজন অ্যাটাকিং মিডফিল্ডার, এই দুজন, এবং দুজন আপ ফ্রন্টে থাকে। আপ ফ্রন্টে এই দুজনের মূলত টিমের গোল স্কোরার হিসাবে এই দুজনকে ইউজ করা হয়। যেমন লাস্ট ম্যাচে, মোহনবাগানের লাস্ট ম্যাচে লিস্টনকে ইউজ করা হয়েছিল ইনসাইডে। তো এইটা নিয়েই মূলত আলোচনা, যে একটা বিষয় লক্ষ্য করে দেখবেন যে যখন অপোনেন্ট টিম অ্যাটাক করছে, মানে তখন ডিফেন্সের কি রোল থাকবে। যদি আমি দেখি যে অপোনেন্টের অ্যাটাক, সেই অ্যাটাকটা ডিফেন্সিভ থার্ডে, নিউমেরিক্যাল অ্যাডভান্টেজে ডিফেন্সিভ থার্ডে কিভাবে এই টিমটা ডিফেন্স করবে, সেক্ষেত্রে এই যে উইং ব্যাক ড্রপ ডাউন হতেই হবে। ড্রপ ডাউন যদি হয়, সেক্ষেত্রে একটু ইনসাইডে আসার সুযোগ পাচ্ছে রাইট সেন্টার ব্যাক, লেফট সেন্টার ব্যাক ইনসাইডে আসার সুযোগ পাচ্ছে, এবং এই প্লেয়ারটা ড্রপ ডাউন হয়ে এইখানে। অর্থাৎ আমি যদি পুরো এই পজিশনটা দেখি, তাহলে এই পজিশনটা কি দাঁড়াচ্ছে, ড্রপ ডাউন হয়ে এইখানে, এই এবং রাইট সিবি ড্রপ ডাউন হয়ে এই জায়গাটায়। তার মানে ডিফেন্স যখন করছে এই প্লেয়ারটা ড্রপ ডাউন হয়ে এইখানে। তাহলে এইখানে দেখুন যে 5 ডিফেন্স, 5 ডিফেন্স, তার সঙ্গে এক্সট্রা অ্যাড অন আরো একজন, অর্থাৎ 6 যখন ডিফেন্স করছে 6, কিন্তু পার্মানেন্টলি 5 জন
ডিফেন্ডার হয়ে গেল। উইং ব্যাকরা তখন অ্যাজ এ সাইড ব্যাক, একজন রাইট ব্যাক একজন লেফট ব্যাক, কিন্তু এই সিস্টেমে কোনো রাইট ব্যাক লেফট ব্যাক নয়, উইং ব্যাক। তাহলে এই একটা অ্যাডভান্টেজ থাকছে যখন তুমি ডিফেন্স করছো। এটা গেল একটা পার্ট। এইখানে তখন যখন ডিফেন্স করছো তখন সিস্টেমটা কি দাঁড়াচ্ছে, 5-3, যদি আমি এইভাবে ধরি 5-3-2, সবাই ফল ব্যাক করবে তখন, কিন্তু মেনলি 5 ডিফেন্ডার হয়ে যাচ্ছে। এইটা ক্লিয়ার আশা করি, যে যখন ডিফেন্স করছে ডিফেন্সের সময় 5-3-2, এবং যখন টিম আপ করছে মিডফিল্ডে, এবারে দেখাচ্ছি মিডফিল্ড এরিয়ায়, মিড থার্ডেও কিন্তু সেম, মিড থার্ডেও যদি দেখেন সেম 5, অর্থাৎ যখন টিমটাকে আক্রমণে তুলছি তখনও কিন্তু এই জায়গায় একটা নিউমেরিক্যাল অ্যাডভান্টেজ থাকবে। আচ্ছা, এবারে দেখাচ্ছি যে যখন টিমটা বিল্ড আপ করছে, বিল্ড আপ করে অপোনেন্ট থার্ডে পৌঁছানোর চেষ্টা করছে অ্যাটাকিং এর সময় মিডফিল্ড থার্ডে দেখুন অলমোস্ট 5 জনের নিউমেরিক্যাল অ্যাডভান্টেজ রয়েছে। এবারে আমি দেখাচ্ছি যে অ্যাটাকিং এ যখন যাচ্ছে তখন কি হচ্ছে পজিশন। যখন অ্যাটাক করছে দুজন গোল গেটার, গোল স্কোরার অবশ্যই আপফ্রন্টে থাকবে, তার সঙ্গে উইং ব্যাক আসতেই হবে, এখানেও আসতেই হবে অ্যাটাকের সময়। তার মানে এই প্লেয়ারটার ডিউটি হচ্ছে যখন ডিফেন্স করার সময়, যখন তাকে ডিফেন্স করতে হচ্ছে, যখন আক্রমণে যাচ্ছে নিজের টিম তখন তাকে অ্যাটাকে সামিল হতে হচ্ছে। সেই সঙ্গে এই দুটো প্লেয়ারের পজিশন কিন্তু মুভ ফরওয়ার্ড হবে, এবং এই দুজন হচ্ছে ক্রিয়েটার অ্যান্ড কন্ট্রোলার, এই দুজন। তার সঙ্গে ডিফেন্সিভ মিডফিল্ডার আপ হবে, এবং অ্যাটাকাররা ফরওয়ার্ড মুভ হবে বা ওয়াইড ওপেন হবে, এক্সচেঞ্জ হবে গোলের জন্য, গোল করার জন্য। তো এইখানেও কিন্তু যদি আমি দেখি যে অ্যাটাকিং থার্ডে, সেই সময় কিন্তু অ্যাটাকিং থার্ডেও একটা নিউমেরিক্যাল অ্যাডভান্টেজ পাওয়া যায় পজিশন ওয়াইজ, প্লেয়াররা যদি ঠিকঠাক মুভ করে। এবং এই সিস্টেমে অবশ্যই প্লেয়ারদের গুরুত্বপূর্ণ, প্রত্যেক কটা প্লেয়ারের ইন্ডিভিজুয়াল ডিউটি থাকে। এবং এই জায়গা থেকে যদি এই প্লেয়ার, এই উইং ব্যাক, এই দুজন প্লেয়ার যদি ঠিকঠাকভাবে অপারেট করে তবে সিস্টেমে কিন্তু বিরাট বড় অ্যাডভান্টেজ রয়েছে। যদি ঠিকঠাকভাবে এই দুটো প্লেয়ার অপারেট করতে না পারে তাহলে, আগেও আমি এই কথাটা বলেছি যে সিস্টেমটাই ভেঙে পড়বে, কোলাপস করবে। এর ডিসঅ্যাডভান্টেজ কোনটা সেইটাও আমি বলবো। তবে ফরওয়ার্ড মুভের ক্ষেত্রে পজিশন ওয়াইজ আপনারা কিন্তু একটা বিষয় পরিষ্কার দেখতে পাচ্ছেন যে এই যে দুটো প্লেয়ার মিডফিল্ডের, এই দুটো প্লেয়ার কিন্তু ক্রিয়েটার কন্ট্রোলার দুজন। তার মানে যতক্ষণ এই দুটো প্লেয়ার ফরওয়ার্ড মুভে তার চ্যানেলটা ইউজ না করছে, ওপেন স্পেস ক্রিয়েট না করছে, ততক্ষণ কিন্তু সাপ্লাইয়ের ক্ষেত্রে সমস্যা দেখা দেবে। শুধুমাত্র অপশন একটা দিকে থাকলে হবে না, তাহলে আক্রমণে কোনো বৈচিত্র্য থাকবে না, যার ফলে এই যে দুজন প্লেয়ার রয়েছে অ্যাটাকার অর্থাৎ অ্যাটাকিং মিডফিল্ডারের, এই দুজন প্লেয়ারকে কিন্তু সেই অপশনটা দিতে হবে যতক্ষণ না আক্রমণে এসে নিউমেরিক্যাল অ্যাডভান্টেজ এই দুটো উইং বাড়াবে। এবং এই প্লেয়ারটা কি করবে, এই প্লেয়ারটা যখন আক্রমণে এরাও যাবে, আক্রমণে যখন যাবে, ধরুন আমি ভাবছি যে আক্রমণে এই প্লেয়ার দুটো উঠে এসছে, তাহলে এই প্লেয়ারটার পজিশন কিন্তু ব্যালেন্স হবে, এই যে ব্যালেন্স, এই জায়গা থেকে যেখান থেকে রিবাউন্ডে লুজ বল, সেই লুজ বলগুলো এই প্লেয়ারটা আবার নিয়ে সে ডিস্ট্রিবিউট করবে, তার ডিস্ট্রিবিউশন রোল থাকবে, এইখানে ডিস্ট্রিবিউশন রোল থাকবে, এই প্লেয়ারটার হচ্ছে মূলত ডিস্ট্রিবিউশন রোল থাকবে। এবং এই টিমের মূলত গোল গেটার এই দুজন প্লেয়ার, অর্থাৎ আপ ফ্রন্টে গোল গেটার হিসেবে দুজনকে ভাবা হয় এই সিস্টেমে। এবং সেক্ষেত্রে এদের সঙ্গে দেখুন একটা বিষয় পরিষ্কার যে অলওয়েজ কিন্তু একটা ট্রায়াঙ্গেল শেপ থাকে, অলওয়েজ যদি প্রপার ওয়েতে এই জায়গাটায় চ্যানেল ঠিকঠাকভাবে
মুভ হয়, চ্যানেলটা ঠিকঠাকভাবে মুভ হয়। এইগুলো গেল হচ্ছে একটা অ্যাডভান্টেজ। এবারে আসবো ডিসঅ্যাডভান্টেজ। এবার অপোনেন্ট যদি আক্রমণ করে, ডিসঅ্যাডভান্টেজ আমি কোন জায়গাটায় দেখাবো, যে অপোনেন্টের কাছে এই সিস্টেমের সব থেকে ইম্পর্টেন্ট জায়গা যেখান থেকে আক্রমণ করতে পারে, বা অপোনেন্ট টিম যারা 3-5-2 সিস্টেম খেলছে তাদেরকে কি করে ব্রেক করে দেওয়া যায়, সেটা হচ্ছে এই জায়গাটা। অর্থাৎ অপোনেন্ট টিম যদি আক্রমণে এই জায়গাগুলো ইউজ করে, এই জায়গায় ইউজ করে, এবং সেটাই করতে চাইবে। এই যে ড্রপ ব্যাকের কথা আমি বলেছিলাম, উইং ব্যাককে, যে উইং ব্যাক যদি ডিফেন্সের সময়, ডিফেন্স করার সময় ড্রপ ব্যাক না করে, ফল ব্যাক না করে, তাহলে সিস্টেমটা একদম ভেঙে পড়বে। তার কারণ 3 জন ডিফেন্ডারের সঙ্গে এই উইং ব্যাকের কাজ হচ্ছে এইখানে এসে ড্রপ ব্যাক করে অ্যাজ এ সাইড ব্যাক হয়ে যাওয়া। যদি ঠিকঠাকভাবে এখানে নামতে না পারে তাহলে হচ্ছে এটা সব থেকে বড় ডিসঅ্যাডভান্টেজ। অর্থাৎ এই প্লেয়ারটার সেই এবিলিটি থাকতে হবে যে আক্রমণে গেলে টিমকে সাপোর্ট করার জন্য আক্রমণে যেতে হবে, যেতেই হবে। আর দ্বিতীয়ত হচ্ছে যখন ডিফেন্স করবে, ডিফেন্সে আসার সময় তখন তাকে এই পজিশনে আসতেই হবে, না হলে এই পজিশন থেকে একদম অপোনেন্ট টিম শেষ করে দিয়ে চলে যাবে অপোনেন্ট টিম। তো উইং ব্যাকের কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং এই প্লেয়ারটার উইং ব্যাকের পিচ কভার এরিয়া আক্রমণে, ডিফেন্সে এই রকম পিচ কভার এরিয়া কি ধরনের এবিলিটি থাকতে হবে, এবং এই সিস্টেম যদি ক্লিক করে যেরকম অ্যাডভান্টেজ রয়েছে, ক্লিক না করলে ডিসঅ্যাডভান্টেজ রয়েছে। এবং সেই সঙ্গে এই যে প্লেয়ারটার কথা আমি বলছিলাম, যে হোল্ডিং মিডফিল্ডার অর্থাৎ ডিফেন্সিভ মিডফিল্ডার, যদি মোহনবাগানের কথা ভাবি কার্ল ম্যাক, এই কার্ল ম্যাকেরও কিন্তু এই কাভার যদি কোনো ক্ষেত্রে হতেই পারে, একটা প্লেয়ার কুইক কাউন্টার হয়েছে নামেনি, সেক্ষেত্রে এই প্লেয়ারটারও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তখন এইখানে যে 3 জন ডিফেন্ডার রয়েছে, 3-5-2 সিস্টেমের 3 জন ডিফেন্ডার রয়েছে, তখন কিন্তু রাইট ডিফেন্ডার এখানে যদি মুভ করে, সেক্ষেত্রে এই যে ডিফেন্সিভ মিডফিল্ডারের কিন্তু ব্যালেন্স করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। কারণ এই জায়গাটাকে তখন কাভারিংয়ে রাইট সেন্টার ব্যাককে আসতে হবে, বা অনেক সময় দেখা যায় যে কুইক এই যে সেন্টার যে মিডফিল্ড, যে ডিফেন্সিভ মিডফিল্ড, সেও কিন্তু এই জায়গাটা কুইক কভার করে বহু ক্ষেত্রে। এটা হচ্ছে সাপোর্টিং প্লে, কারণ নামতে নাই পারে, নামেনি, সেই সময় কিন্তু এই প্লেয়ারটার এই জায়গা কভার করাও দরকার। আদারওয়াইজ হচ্ছে যদি রাইট সেন্টার ব্যাক চলে যায় এই পজিশনটা কভার করতে, সেক্ষেত্রে কিন্তু এই সেন্ট্রাল মিডফিল্ডার ডিফেন্সিভ চলে আসবে কাভারিংয়ে। অর্থাৎ যখন এই সাইডে আক্রমণ হচ্ছে, অটোমেটিক্যালি কিন্তু একজনের সঙ্গে একজনের কাভারিং হবে। রাইট ডিফেন্স সেন্টার ব্যাক মুভ করবে, যে মিডিলে আছে সে একটু মুভ করবে, যে লেফটে আছে সে অলরেডি মুভ হচ্ছে তার, অর্থাৎ এই কাভারিং এই থাকছে। এবং এই যে প্লেয়ারটা, এই প্লেয়ারটাকে কিন্তু তখন এইরকম পজিশনে আসতে হবে, এইরকম পজিশনে এসে এই জায়গাটা ব্যালেন্স করতে হবে প্রপার ওয়েতে, না হলে কিন্তু এই সিস্টেমের সমস্যাটা আমি খুব ক্লিয়ার করে দিলাম। তাহলে বুঝতে পারলেন যে 3-5-2 সিস্টেমটা কি, আমি অনেকটা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করলাম, এবং আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং স্টাডি করে আমি যতটা বুঝতে পেরেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আশা করি ভিডিওটি আপনাদের সকলেরই ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এখনও যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং সেই সঙ্গে যদি কিছু জানার থাকে তারা কমেন্ট বক্সে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, সেখানে আমি রিপ্লাই দিয়ে দেওয়ার চেষ্টা করব, এবং লাইকটা যেন অবশ্যই থাকে একটা। থ্যাংক ইউ ভেরি মাচ।